আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব স্বপ্নের নৌকার মাঝি দেখলে কি হয় অথবা নৌকা চালাতে দেখলে কি হয়, এই বিষয়ে কিতাবের মধ্যে কি উল্লেখ করা হয়েছে। অবশ্যই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, স্বপ্নে যদি কেউ দেখতে পায় যে সে নিজে নৌকা চালাইতেছে, তাহলে স্বপ্ন দর্শনকারী সে নিজে নিয়ম কানুন রীতি নীতি এগুলো খুবই মেনে সফল হওয়ার ইঙ্গিত বহন করে থাকে, অথবা রাজা বাদশার সাথে তার সম্পর্ক হবে। এবং স্বপ্নে যদি কেউ কোনো মাঝি নিজেকে অসুস্থ দেখে, তাহলে এই স্বপ্ন দেখা স্বপ্ন দর্শনকারী সে কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হবে। স্বপ্নে যদি মাঝি সে নিজেই নৌকা চালাতে দেখে, অথবা কোনো ব্যক্তি যদি মাঝি না এমনিতেই প্রফেশনাল ভাবে মাঝি না এমনিতেই কেউ হঠাৎ করে দেখলো সে নৌকা চালাইতেছে, এই সমস্ত স্বপ্ন দেখা কোন দায়িত্ব ভার তার উপর এসে পড়বে, কোন চাপ, কোন পরিবারের দায়িত্ব অথবা কোন ধরনের দায়িত্ব, বড় গুরু দায়িত্ব বলা হয় যেটাকে, এমন কোন দায়িত্ব তার মাথার উপর এসে পড়বে, যে দায়িত্বটা যে আদাজটা তাকে পরিপূর্ণ করতেই হবে, এই ইঙ্গিত বহন করে থাকে স্বপ্নে মাঝি দেখা অথবা নৌকা চালাতে দেখা। তদ্রূপ স্বপ্নে যদি কেউ মাঝি দেখা, অথবা আপনি এখানে আরেকটা কথা বলতে পারেন, স্বপ্নে কেউ যদি লঞ্চ চালাতে দেখে অথবা বড় কোনো ট্রলার জাহাজ চালাতে দেখে, সেক্ষেত্রে স্বপ্ন দর্শনকারী বিদ্যা বুদ্ধিতে পারদর্শী হওয়ার ইঙ্গিত বহন করে থাকে, এটাও কোনো কোনো কিতাবের মধ্যে লেখা রয়েছে। তদ্রূপ স্বপ্নে যদি কেউ দেখতে পায় যে সে নিজে দেখতে পেল যে সে নিজে মাঝি রূপে কোনো ছোট বাচ্চাকে জন্ম দিয়েছে, অর্থাৎ সে নিজে বিবাহ করেছে এবং তার ঘর থেকে কোনো মাঝি জন্মগ্রহণ করেছে, মাঝি বলতে সে ছোট ছোট বাচ্চা, মোটামুটি হাঁটতে পারে এমন ছোট বাচ্চাই নৌকা চালাইতেছে, যার মাধ্যমে নৌকা চালানো সম্ভব না, এমন স্বপ্ন যদি কেউ দেখে তাহলে তার পরিবারের মধ্যে অনেক বরকত হবে যে দেখবে, এবং তার অসাধ্য কাজগুলো সাধন হওয়ার ইঙ্গিত বহন করে থাকে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এমনই সত্য নির্ভরযোগ্য সঠিক স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।